ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড। আজ ত্রয়োদশ পরিচ্ছেদ। মেরু যদি যায় উড়ি মশক ফুৎকারে, ভরত না হবে মত্ত রাজ্য অহংকারে। পিতার শপথ করি ভাইরে লক্ষণ, তোমার শপথ করি করহ শ্রবণ। ভরতের তুল্য ভাই আর মোর নাই, সত্য সত্য এই কথা কহি তব ঠাঁই। দুগ্ধগুণ সর্বশ্রেষ্ঠ সংসার মাঝারে, জল হয় অল্পগুণ খ্যাত চরাচরে। প্রপঞ্চের সৃষ্টি হয় এই দুই মিলিয়া, ভরতের কথা বলি শুনো মন দিয়া। ভরত বিরাজে সদা হংসের আকারে, আর্য সূর্য বংশরূপ অতি পুত সরোবরে। জন্মলোভী দোষ গুণ বিভাগ করিল, দোষ জল ত্যাগিয়া গুণ ও দুগ্ধ লইল। উজ্জ্বল করিল বিশ্ব আপনার যশে, তার গুণ গায় সবে অশেষ বিশেষে। ভরতের গুণগান করিতে করিতে শ্রীরাম ভাসেন যেন প্রেম জলধিতে। শ্রীরামের প্রেম দেখি ভরত উপরে, শ্রীরামের কথা শুনি শ্রবণ বিবরে। ধন্যবাদ দেয় রামে যত দেবগণ, দয়াময় প্রভুতুল্য আছে কোনজন। দেবগণ কহে সবে উদ্দেশ্যে রামেরে, তোমা বিনা তত্ত্ব বুঝে কে হেন সংসারে। সংসারে না হতো যদি ভরত জনম, কে বা বল ধর্মভার করিত বহন। ভরতের গুণ কবি বর্ণিতে না পারে, একমাত্র জানো নাম তুমি সংসারে। দেবতাগণেরও বাক্য করিয়া শ্রবণ, আনন্দিত হন সীতা শ্রীরাম ও লক্ষণ। এদিকে ভরত সব অনুগণ শনে, মন্দাকিনী জলে স্নান করেন বিধানে। নদী তীরে সকলের রাখিয়া তখন, মাতৃ আজ্ঞা গুরু আজ্ঞা করিয়া গ্রহণ। আছে যথা সীতারাম লক্ষণ ধীমান, সেই স্থানে দ্রুত করি করেন বয়ান। শত্রুঘ্ন গুহক দোহে সঙ্গে সঙ্গে চলে, মাতৃকীর্তি সরি দুঃখই ভরত অন্তরে। ভরত ভাবেন মোরে মনে, মোর নাম শুনি, পাছে উঠি চলি যান সীতা রঘুমুনি। মাতৃমত অনুযায়ী অনুগামী জানিয়া আমারে, হয়তো লক্ষণ চলি যাবে স্থানান্তরে। তবে তো দয়াময় রাম এ বিশ্ব সংসারে, আমার যতেক দোষ ক্ষমিবে সাদরে। যদি মরে দোষী জানি ত্যাজেন শ্রীরাম, অথবা কিঙ্কর ভাবি করেন সম্মান। রামের পাদুকা মাত্র আমার শরণ, ক্ষমিবেন মোর দোষ রঘুকুল ধন। সাথী জলমাত্র পান চাতকেরা করে, হইলেও গঙ্গা জল দূরে পরিহরে। জলের এমন প্রেম মাছের সহিত, ঘটিলেও প্রয়োজন জলেরও নিশ্চিত। ভোজন করিলে হয় জল প্রয়োজন, জলে মাছে সম্বন্ধ আজ জানে সর্বজন। তেমনই সম্বন্ধ মোর রামের সহিত, এত ভাবি পথ চলে ভরত তরিত। প্রেমিতে সংকোচ হয় শ্লথ করে বর, মাতৃদোষ ভাবি মনে সশঙ্ক অন্তর। মাতৃদোষ পিছু পিছু আসিতেছে যেন, ভরত আপন মনে ভাবিতেছ হেন। ভক্তি শনে ধৈর্য ধরি করেন গমন, রামের চরিত্র মনে করেন চিন্তন। জলের তরঙ্গে হয় জলকীট যথা, ভরতের গতিকালে হয় যেন তথা। ভরতের প্রেম শোক নিরীক্ষণ করি, নিষাদ আপন দেহ যাইল বিশ্বরী। মঙ্গল শকুন কত পথে দৃষ্ট হয়, নিষাদের প্রতি তবে ভরতের কয়। রহি নাহি রবে শোক আর আনন্দ ঘটিবে, পরন্তু পশ্চাতে শেষে পরিতাপ হবে। গুহকের কথা শুনি ভরত তখন, আশ্রম নিকটে ক্রমে করেন গমন। শোভিতেছে চারিদিকে পর্বতের শ্রেণী, হেরিলেন চারিদিকে গহন বনানী। তাহারি ভরতের আনন্দিত মন, খাদ্য লাভ করে যেন ক্ষুধাতুর জন। সরব সুখ মুশিক রগ আর অনাবৃষ্টি, এই চারি আর পঞ্চ হয় অতিবৃষ্টি। ইতিদোষ বলি ইহা শাস্ত্রেতে বাখানে, ইতি দোষে প্রপীড়িত প্রজারা যেখানে। অথবা ত্রিতাপে দগ্ধ যথা প্রজাগণ, সুরাজ্যে যাইয়া যথা হয় ফুল্লমন। ভরত সেরূপ হৃষ্ট হয়ন অন্তরে, সগণে ভরতক্রমে চলে ধীরে ধীরে। বিবেক রাজার তুল্য ভরত সুমতি, বিরাগ অমাত্য সঙ্গে শুনি পুনতি। সংযম নিয়ম তাহে যোদ্ধার প্রধান, শৈলবন রাজধানী মনোহর স্থান। সুচিন্তা সুমতি শান্তি যেন মহাবান রানী, সর্বঙ্গে সুনিপুণ যেন নৃপমণি। মোহ নিপতিরে জয় করি সেনা শনে, বিবেক নিপতি
যেন চলে হৃষ্ট মনে। কত মুনি বসে করে বাস কানন প্রদেশে, কত নৃগ পক্ষী ভ্রমে সুখের আবেশে। প্রজা রূপে বাস বনে অগণন, বিশ্ব সিংহ ব্যাঘ্র গজ আদি কে করে বর্ণন। শত্রুতা ছাড়িয়া সবে একত্র বিহরে, মাতঙ্গ বিঘ্নিত ধ্বনি ঘন ঘন করে। ঝর্ণা হইতে জল ঝরে অনুক্ষণ, হংস সারদাদি সবে করিছে পূজন। গুনু গুনু করি যত উলি করে গান, অসংখ্য ময়ূর নাচে সুখে ভাসমান। সুরাজ্যে যেমন হয় সতত মঙ্গল, সেই রূপ বনরাজ্যে নেহারি সকল। তরুলাতা হৃদিয়া তৃণ আদি শোভা, কিবা পায় ফুল ফল সুশোভিত মরি কিবা তায়। রাম গিরিশ বাহিরে অতি মনোরম, প্রেম রসে পূর্ণ হয় ভরতের মন। তাপস তপের ফল যদি লাভ করে, যেমন আনন্দ জন্মে তাহারও অন্তরে। হর্ষ ভরে ব্রত আদি করে সম্পাদন, সেই রূপ সুখী হয় ভরতের মন। নিষাদের রাজা পরে উঠি উচ্চ স্থানে, বাহুদুরি ভরতের কহে হৃষ্ট মনে। দেখো দেখো প্রভু দেখো মিলিয়া নয়ন, চারিটি বিশাল বৃক্ষ হয় দর্শন। সুন্দর পাকুড় জম্বু রসাল তমাল, এই চারি মাঝে শোভে বট সুবিশাল। নীলবর্ণ কিশলয় হয় দর্শন, শোভিয়াছে কত ফল লোহিত বরণ। সুখদাত্রী ছায়া কিবা তরুবর ধরে, বিধাতা রচেছে যেন সুষমানি করে। নদীর নিকটে শোভে এই তরুবর, নদী তীরে শোভে দেখো শ্রীরামেরও ঘর। পর্ণের কুটিরে ওই শ্রীরামেরও হয়, তুলসীর বৃক্ষ কত শোভে দয়াময়। জানকী রোপিল কত কত বা লক্ষণ, বটের ছায়াতে এক বেদী মনোরম। সীতা নিজে করপদ্মে করিছে রচিত, বসেন শ্রীরাম মুনি গণেরও সহিত। জানকীর সনে বসি রঘুকুল ধন, ইতিহাস পুরাণাদি করেন শ্রবণ। আগম নিগম কত শুনেন সাদরে, মুনিগণ সহ বসি বেদির উপরে। সখার এতেক বাক্য করিয়া শ্রবণ, সেই বটবৃক্ষ প্রতি করি দর্শন। ভরত হৃদয়ে হয় প্রেমের উদয়, প্রেমাশ্রু সরিলে তার ভাসে নেত্রদয়। দুই ভাই প্রণমিলা করজোড় করি, সে প্রেম বর্ণিতে আহা প্রভু নাহি পারি। রামের চরণ চিহ্ন করি দর্শন, দরিদ্র পাইল যেন পরশরতন। চরণ চিহ্নের দূরে লইয়া সাদরে, লাগালেন দুই ভাই বক্ষে আর শিরে। তাহাতে হইল যেন রামেরও মিলন, সেই জ্ঞানে সুখে ভাসে দোহাকার মন। ভরতের অদ্ভুত প্রেম নিরখিয়া, প্রেমমগ্ন হয় মৃগ বিবশ হইয়া। জড়বুদ্ধি খগ মৃগ যদ্যপিও হয়, প্রেমিত বিহ্বল হইয়া তথাপিও রয়। প্রেমের বিবশ হয় নিষাদের রায়, কোথা বধ কিছু মাত্র দিশা নাহি পায়। শূন্যে দেবগণ করে কুসুম বর্ষণ, তাহাতে গুহক করে পথ নিরূপণ। অনুরাগ ভরে বৃদ্ধ রাধি সাধকাদি যত, গুহকের যশগান করে অবিরত। ভরতের প্রেম যদি না রহিত ভূমে, চেতন করিত কে বা জড় জীবগণে। কে করিত চেতনের জড়ের মতন, ভরতের প্রেম মাত্র ইহারও কারণ। সাগরের তুল্য হয় ভরত হৃদয়, অমৃতের তুল্য তাহে মহাপ্রেম রয়। বিরহ মন্দর সম জানিবে তাহাতে, সাধুষিত তরে তাহা মথি যতনেতে। প্রেমামৃত উত্তোলন করে রঘুমণি, ভরতের প্রেম বল কি আর বাখানি। আশ্রম দেখিতে পায় ভরত সুমতি, মলয় আলয় যেন সুশোভিত অতি। পরমার্থ লোভী সুখী যথা যোগীগণ, ভরত সেরূপ সুখী করি দর্শন। মুনিগণ সহ রাম বেদির উপরে, কুটিতটে চিরজটা মস্তকেতে ধরে। করপদ্মে সরোয়ার স্কন্ধে সরাসন, তৃণবাঞ্ছা কুটিদেশে মোহন দর্শন। জটাজুট ধারী দেহ শ্যাম কলেবর, বলকন বসন শোভে অঙ্গে মনোহর। জানকীর বনে বসিয়া আছেন শ্রীমান, ঋষিবেশ ধারী যেন রতিয়ার কাম। ধনুস্বর কুচাইয়া নিজ পদ্ম করে, হাসি হাসি সবাকার প্রাণ স্নিগ্ধ করে। চারিদিকে শোভা পায় মুনি ঋষিগণ, সীতারাম তার মাঝে অতি বিমোহন। প্রত্যক্ষ সচ্চিদানন্দ ভক্তি বেশনে, শয়ন সভা তলে বসি যেন হৃষ্ট মনে।
সানুজ ভরদার নিষাদ রাজন, দেখিয়া প্রেমেতে মগ্ন হন তিনজন। শৌক দুঃখ হর্ষ শোক ভুলি যেই কালে, রক্ষা কর বলি ভূমে পড়িল ভূতলে। প্রেম গর্ভ বাক্য কর্ণে করিয়া শ্রবণ, চিনিতে পারিল তারে সৌমিত্রী লক্ষণ। বুঝিলা ভরত তারে প্রামের প্রণাম, ভাতৃস্নেহ রসে চিত্ত হয় ভাসমান। এদিকে প্রভুর সেবা আকর্ষিছে মন, সেবা ত্যাগে ক্ষম নহে তখন লক্ষণ। ক্রীড়ক যেমন টানি উড্ডীন ঘুড়িকে, প্রভু সেবা সেই রূপ টানে লক্ষণেরে। প্রেম ভরে প্রণিপাত করিয়া তখন, সম্মতি রামের তবে কহেন লক্ষণ। দেখো প্রভু ত করে তোমা ভরত প্রণাম, শুনিয়া অধীর ভাবে উঠিলেন রাম। তুন ধনু বৃক্ষলাদি বলকলাদি খসিয়া পড়িল, ভরতে চাপিয়া পক্ষী শ্রীরাম ধরিল। রাম শনি ভরতের মিলন দেখিয়া, সকলে আপনা যেন গেলেন ভুলিয়া। যে প্রীতি ঘটিল তথা তোমারও মিলিনয়ে, বর্ণিব কেমনে তাহা বাহি বুঝি মনে। কবি নাহি পারে তাহা কবু বর্ণিবারে, বাক্য কর্ম মন তাহা বর্ণিবারে নারে। দোহার অন্তর হয় প্রেমেতে মগন, বুদ্ধি চিত্ত মন যেন হয় বিস্মরণ। কার ছায়া ধরি কবি বর্ণন করিবে, হেন প্রেম কোন কবি বর্ণিতে পারিবে। কেবল বর্ণের অর্থ কবির সম্বল, বর্ণ পাবে বিশ্বে কবি কোথা বল। তাল গতি অনুসারে নট নাচে যথা, অক্ষরের অর্থ হয় কবিদের কথা। বিধি বিষ্ণু কিংবা দেব দেব পঞ্চানন, যে প্রেমের গতি নাহি বুঝেন কখনো। রাম ও ভরতের সেই প্রেম বল আমি, কিরূপে বর্ণিব মূঢ় হইয়া অজ্ঞানী। রাম ও ভরতের এই দেখিয়া মিলন, ভয়ে দুরু দুরু করে দেবগণ মন। বৃহস্পতি দেবগণে তখন বুঝায়, দেবতাগণেরও ভ্রম তবে নাশ পায়। ধন্যবাদ দিয়া যত দেবতার গণ, ঘন ঘন পুষ্প বৃষ্টি করেন তখন। শত্রুঘ্ন সহিতে পারে মিলিলেন রাম, পরে মিলিলেন রাম আনন্দে উথলি উঠে বহার পরাণ। পরে মিলিলেন রাম গুহকেরও শনে, লক্ষণ প্রণাম করে ভরত চরণে। শত্রুঘ্ন সহিতে পরে মিলিলা লক্ষণ, গুহকে ধরিয়া বক্ষে আনন্দে তখন। ভরত শত্রুঘ্ন পরে ভক্তি সহকারে, প্রণাম করিলা যত সাপ তপস্বনী করে। মুনিগণ আশীর্বাদ করিলা তখন, ভদ্র ভরত শত্রুঘ্ন দহে প্রেমে নিমগন। জানকীর পদধূলি লইলেন শিরে, পুনঃ পুনঃ দণ্ডবত প্রণিপাত করে। উঠায় জানকী তবে দোহারে বসায়, শিরে হাত দিয়া কত আশিস জানায়। প্রেমভরে মুগ্ধ হয় জানকীর মন, আপনার দেহ মন বিস্মৃত তখন। জানকীর অনুকূল দর্শন করি, ভরত কহিলা সখী শোক পরিহারি। কেহ কোনো কথা নাহি কহিছে তখন, আপনা ভুলিয়া সবে প্রেমে নিমগন। নিষাদের রাজা তবে ধৈর্য ধরি হৃদে, প্রণমিয়া করপুটে শ্রীরামের পদে। বিনয় করিয়া কহে মধুর বচন, তব পদে প্রভু আমি করি নিবেদন। বশিষ্ঠের শনে প্রভু মাতারা সকলে, প্রবাসী গণসহ আগত এ স্থলে। সেনাপতি মন্ত্রী আর সকল কিঙ্কর, আসিয়াছে হেথা তব বুঝহে কাদর। গুরু আগমন বার্তা শুনিয়া সত্তরে, সীতাপাশে রক্ষা করি ভাই শত্রুঘ্নেরে। দ্রুতগতি যান রাম গুরুর সদন, দীনগণ জনগতি প্রভু ধর্মপরায়ণ। রঘুরাম গুরুদেবে হেরিয়া হর নয়নে, দণ্ডবত প্রণিপাত করিলা চরণে। লক্ষণ তখন ছিল রামের সংহতি, ভক্তি পরে গুরুপদে করিলেন নতি। দ্রুতগতি উঠে তবে তাপস প্রবর, ধরিলেন ভাতৃদয় বক্ষের উপর। প্রেমপূর্ণ গুহ তবে নাম উচ্চারিয়া, প্রণমিলা বশিষ্ঠের সাষ্টাঙ্গ হইয়া। রামের পরম সখা জানিয়া গুহেরে, বশিষ্ঠ ধরিলা তারে বক্ষের উপরে। মূর্তিমান প্রেম যেন ধরিয়া তুলিলা, আশীর্বাদ কত ঋষি গুহকে রে দিলা। কল্যাণের মূল হয় শ্রীরাম ধকতি, পুষ্পবৃষ্টি শূন্য করে অমর সংহতি। গুহকের তুল্য নিজ কে আছে সংসারে, বশিষ্ঠ সমান শ্রেষ্ঠ কেবা ভূমণ্ডলে। লক্ষণ হইতে শ্রেষ্ঠ অন্তরে বিচারী, বশিষ্ঠা ধরিল তারে।
বক্ষের উপরি রাম ভক্তি তুল্য শক্তি নাহি কো কাহার, মঙ্গলের মূল উহা খ্যাততি সংসার। রামের বিরহে সবে আছিল কাতর, বুঝিলেন মনে তাহা দয়ার সাগর। যেমন বাসনা যার আছিল অন্তরে, রাম তাহা সেই রূপ পরিপূর্ণ করে। লক্ষণ সহিতে আসি সেই রূপ রাম, সবাকার হৃদি দুঃখ করে অবসান। বিচিত্র নহে কইহা রামের প্রক্ষেতে, এক সূর্য ব্যাপ্ত হয় অসংখ্য পটেতে। গ্রহকের সঙ্গে মিলি যত পুরজন, প্রেমের তরঙ্গে ভাসে হইয়া ফুল্ল মন। গ্রহকের ধন্যবাদ দেয় সর্বজন, প্রশংসা করিল কত কি করে গণন। হিম যদি লাগে কভু প্রকুল কুসুমে, কিরূপ তাহার দশা হয় সেই ক্ষণে। মাতালে শ্রীরাম হেরে তেমনি প্রকার, অশ্রু জলে পদ্ম চক্ষু ভাসে অনিবার। কইকেয়ী সহিতে রাম মিলিলা প্রথমে, নিজ গুণে তুষ্ট তারে করিলা যতনে। পাই ধরি মিষ্ট ভাবে কহেন তখন, তব দোষ না মাগো কিছু না করি দর্শন। বিধি যাহা করে তাহাকে খণ্ডিতে পারে, কেহ নাহি দোষ ইথে দিবে মা তোমারে। অন্য অন্য মাতৃসহ মিলি রঘুরাম, করিলেন মিষ্ট ভাষে প্রবোধ প্রদান। শুনো শুনো মাতৃগণ আমার বচন, ঈশ্বরের বশ হয় এ দৃশ্য ভুবন। দোষ দান অনুচিত তাহার উপরে, বিধির বিধান কেহ খণ্ডিত না পারে। গুরুপত্নী পাশে পরে করিয়া গমন, করিলেন দুই ভাই চরণ বন্দন। বিপ্র নারী যারা ছিল গুরুপত্নী স্বরে, প্রণমিলা দুই ভাই সবার চরণে। পার্বতী জাহ্নবী সম সম্মানী সবারে, প্রণাম করেন এলাম লক্ষণ সাদরে। মিষ্ট ভাষে সব নারী আশিস করিল, সুমিত্রার কাছে পরে দুই ভাই গেল। তারার চরণ বন্দে শ্রীরাম লক্ষণ, আরাধন পায় যেন সুমিত্রা তখন। সুচির ভিখারি হয় সৃজন সংসারে, যদ্যপি সে পায় বহু ধন ভাগ্য ফেরে। উৎফুল্ল যেমন হয় তাহার হৃদয়, সুমিত্রা জননী তথা হয় সে সময়। কৌশল্যা সকাশে পরে করিয়া গমন, দুই ভাই মাথা নমি করিলা বন্দন। প্রেমে পরিপূর্ণ হয় কৌশল্যা হৃদয়, দুই পুত্রে ধরি মাতা বক্ষ পৌরিলয়। অশ্রু জলে ভাসে তার নয়ন যুগল নয়ন, প্রেমেতে উদ্বেল হইয়া ওঠে তার মন। হরষ বিষাদ যাহা ঘটে সেই কালে, হেন জন নাহি তাহা বর্ণিবারে পারে। মূক ব্যক্তি কোন দ্রব্য বরুণ কহিলে তাহার, বলিতে পারে না প্রভু কিষাদ তাহার। এই রূপ কবি উহা বর্ণিবারে পারে, সে হর্ষ বিষাদ বুঝি চোখে সে নেহারে। মাতৃগণ সহ করি রূপে মিলন, গুরুরে বলেন তবে শ্রীরাম লক্ষণ। চলুন আমার সঙ্গে আমার রক্ষশ্রমে, তথাস্তু বলিয়া মুনি ডাকি পুরজনে। নদীর নিকটে সবে করিল গমন, তথায় বসিল গিয়া সুখে সর্বজন। বিপ্রমন্ত্রী গুরু আর রয়ে মাতৃগণে, ভরত লক্ষণ রাম চলিলা আশ্রমে। আশ্রমে আসিয়া সবে উপনীত হন, বশিষ্ঠে আসিয়া সীতা করিলা বন্দন। মনে মনে বাঞ্ছা তাহা যে তারা আছিল, সেই রূপ আশীর্বাদ গুরুরাজ দিল। গুরুপত্নী বিপ্রপত্নী যারা ছিল সাথে, মিলিলা সবার সাথে জানকী প্রেমেতে। সবার চরণবন্দী জানকী সুন্দরী, আশিস লোভিলা কত বর্ণিবারে নারী। যখন দেখিলা সীতা শাশুড়ি দিগকে, লোচন মুদিয়া সতী রহে মন দুঃখে। রাজহংসী পড়ে যেন কি রাত অধীনে, হাই বিধি কত কি যে ছিল তব মনে। সীতারে দেখিয়া দুঃখী শাশুড়ির গণ, সহিতে যেই হয় দৈবের ঘটন। তারপরে ধৈর্য ধরে জানক নন্দিনী, অশ্রুজলে ভাসে তার নয়ন নলিনী। শাশুড়ি দিগতিকে সঙ্গে জানকী মিলিলে, ধরণী ঢাকিল যেন করুণা সরিলে। সভাকার পদে সীতা করিল প্রণাম, সকলেই আশীর্বাদ করিলা প্রদান। ভাগ্যবতী চিরদিন হয়ে থাকো তুমি, আদরে রাখেন যেন সদার ভূমণি। রাজ্ঞিগণ আর সীতা স্নেহেতে বিকল, বসিতে সবারে কহে তহে রঘুবর। আদেশ পাইয়া সবে বসিলেন যদি পরমার্থ, তত্ত্ব কহে গুরু মহামতি। মায়ায় গঠিত হয় এ বিশ্ব সংসার, ইত্যাদি বিদিত কথা করেন বিস্তার। দশরথ রাজা গেল অমর নগরে, এই সব নানা কথা কহেন বিশ্বরে। দুনিয়া দুঃখিত হন শ্রীরাম তখন, ভাবিলা তিনি পিতৃমৃত্যুর কারণ। যদিও শ্রীরাম হন ধৈর্যেরও আধার, তথাপি ব্যাকুল হইল অন্তর তাহার।
বজ্রসম পিতৃমৃত্যু করিয়া শ্রবণ কম্পিত হৃদয়ে অনবিমর্ষ তখন রানীগণ সীতার লক্ষণ সকলে আকুল হয়েন সবে ভাসি অশ্রুজলে। এই মাত্র হইল যেন রাজার মরণ, এইরূপ অনুমান করে সর্বজন। বশিষ্ঠ বুঝান রামে অনেক প্রকারে নদী জলে স্নান পরে সকলেই করে। উপবাসী সেই দিন রহিলেন রাম, জলমাত্র সেই দিন না করিলা পান। পরদিন প্রাতকালে মুনির আদেশে করিলেন শ্রাদ্ধক্রিয়া ভকতি বিশেষে। সেই রূপ যে রূপ মুনি আদেশ করিল, রঘুরাম সেইভাবে সব সম্পাদিল। বেদবিধি মতে শাস্ত্র করিলেন তিনি, যেমন যেমন আজ্ঞা করিলেন মুনি। পাপ নদ নষ্ট হইল রাম দিবাকর, তাহার সমান কেবা জগত ভিতর। ভস্মীভূত হয় না পাপ নামেতে যাহার, শরীরে মঙ্গল হয় সকল প্রকার। শাস্ত্র অনুসারে শুদ্ধ হইলেন তিনি, সে তীর্থ আবাহনে শ্রদ্ধা যথা সুরধ্বনি। তারপর 2 দিন অতীত হইলে গুরুরে কহেন রাম প্রীতি সহকারে, শুনো প্রভু নিবেদন তোমার চরণে, পুরজন যারা সবে এসেছে এখানে। দুঃখেতে কাতর হয় অন্তর সবার, ফলমূল কন্দ জল সে করিছে আহার। অমাত্য জানকী গজননীগণ শত্রুঘ্ন ভরত পুরী ছাড়ি সকলেই এখানে আগত। প্রতিফল এক যুগ সমজ্ঞান হয়, তাহে গেছে নরপতি অমর আলয়। অতএব কর সবে পুরীতে গমন, এখানে বিলম্ব করা কেন অকারণ। আজ এই পর্যন্তই, আগামী পর্বে শুনবেন অযোধ্যাকাণ্ডে 14 পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।